ছোট্ট এক পিঁপড়ে একদিন খাবারের খোঁজে বনের পথে চলেছে। পথের দুপাশে বড় বড় গাছ, লতাপাতা ঘাস। তারই পাশ দিয়ে ছোট্ট পিঁপড়ে আস্তে আস্তে হাঁটে। হাঁটতে হাঁটতে বেলা বাড়ে। বনের ধারে বয়ে চলেছে একটি নদী। পিপাসায় কাতর ক্লান্ত পিঁপড়ে ধীরে ধীরে সে নদীর পাড়ে নামতে শুরু করে। পানির কাছে সে পৌঁছেও যায়। সাবধানে পানির ধারে গিয়ে সে পানি খায়। নদীতে তখন অনেক ঢেউ। পানি খেতে গিয়ে হঠাৎ ঢেউয়ের ধাক্কায় ভেসে গেল ছোট্ট পিঁপড়ে। তীরে ওঠার অনেক চেষ্টা করলো সে, কিন্তু কিছুতেই উঠতে পারল না। নদীর তীরে গাছের ডালে বসেছিল এক ঘুঘু। ঘুঘু দেখল ছোট্ট পিঁপড়ে ভীষণ বিপদে পড়েছে। সে যে কোনো সময় ডুবে যেতে পারে। কি করা যায়? চট করে ঘুঘুর মাথায় একটা বুদ্ধি এলো। সে ঠোঁট দিয়ে গাছের একটা পাতা ছিঁড়ে ফেলে দিল নদীর পানিতে। পাতাটা পড়ল পিঁপড়ের সামনেই। সে শুনতে পেল ঘুঘু পাখিটা বলছে, ও ভাই পিঁপড়ে, শিগগির পাতার ওপর ওঠো, নইলে ডুবে মরবে। ছোট্ট পিঁপড়ে হাঁপাতে হাঁপাতে সাঁতার কেটে পাতার ওপর উঠে বসে। ঘুঘু তখন পাতাটা তার ঠোঁট দিয়ে ডাঙায় তুলে আনে। বেঁচে যায় ছোট্ট পিঁপড়ে। তখন ঘুঘুকে তার মনে হয় সবচেয়ে ভালো বন্ধু। কয়েকদিন পরের কথা, বনে এক পাখি শিকারি এলো পাখির খোঁজে। শিকারি ঘুরতে ঘুরতে এসে দাঁড়ায় নদীর ধারে, সেই গাছটির কাছে। ঘুঘু তখন ওই গাছের একটা ডালে বসেছিল। শিকারি এদিক ওদিক তাকিয়ে গাছের ডালে বসা ঘুঘুটাকে দেখতে পায়। ঘুঘুকে তাক করে সে তার ধনুকে তীর লাগায়। ছোট্ট পিঁপড়ে তখন গাছের নিচেই ছিল। শিকারি তার ধনুক থেকে যেই তীরটা ছুটতে গেছে, অমনি পিঁপড়ে কুটুস করে তার পায়ে বসিয়ে দিল এক কামড়। শিকারির হাত গেল কেঁপে। উহ বলে সে মাটিতে বসে পড়ল। ততক্ষণে তীরটি নিশানা হারিয়ে অন্যদিকে ছুটে গেছে। ঘুঘু শুনতে পেল ছোট্ট পিঁপড়ে তার সরু গলায় চেঁচিয়ে বলছে, ভাই ঘুঘু পালাও, নইলে তীর খেয়ে মরবে। পিঁপড়ের কথা শুনে ঘুঘু ফুরুত করে উড়ে গেল, বসলো অন্য গাছের ডালে। শিকারি অসহায় চোখে কতক্ষণ এদিক সেদিক তাকালো, কিন্তু ঘুঘুটাকে দেখতে না পেয়ে আস্তে আস্তে বনের অন্যদিকে চলে গেল। কিছুক্ষণ পর ডাল থেকে মাটিতে ঘাসের ওপর নেমে এলো ঘুঘু। ডানা ঝাপটে সে ঘু ঘু করে গান গেয়ে ওঠে। পিঁপড়ে মনের খুশিতে নদীর ধারে গাছের নিচে ঘুরে ঘুরে নাচে। ঘুঘুও মনের আনন্দে এ ডাল থেকে ও ডালে উড়ে বেড়ায়।